আল্লাহ হাফেজ। ওকে, আমরা এখন বের হলাম, যাচ্ছি হচ্ছে কোথায় যাচ্ছি ঠিক জানি না, লোকেশন এখন আমি জানি না। অন্তু, নাবিল ওরা আসতেছে, একসাথে মিট আপ করবো, দেন আমরা ডিসাইড করবো যে আমরা কোন দিকে যাব। বাই দ্য ওয়ে, আমার এই বাইকটা হচ্ছে জিক্সার, সুজুকি জিক্সার, যেটা আমি রাইড করি। আমার ফ্রেন্ড আমার সাথে সবসময় থাকে, এবং এইটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, ভালো লাগার ব্যাপার হচ্ছে, খুব শীঘ্রই এটা ওর 1 বছরে পূর্ণ হতে যাচ্ছে। ডেটটা হচ্ছে 31শে মে। আমার সাথে পথ চলা 1 বছরের, এর ভিতরে অনেক ভালো লাগা, খারাপ লাগা। আচ্ছা, আমি যেখানে যাচ্ছি এখানে আমার এতটুকু না ঘুরলেও হতো। আসলে আমি ব্যক্তিগতভাবে মানে কখনো উল্টা পথে যাওয়া, আয়ারল্যান্ডে উঠে যাওয়া, এই কাজগুলো আমি করি না, কারণ আমার নিজেরই ভালো লাগে না। আমি ব্যক্তিগতভাবে আমার খুব অপছন্দ জিনিসটা। ওনার এখন মনে হইলো যে ওনার রাস্তাটা পার হওয়া উচিত। আমার বন্ধু অন্তু চলে আসছে। অন্তু, কি অবস্থা বন্ধু? নাবিল, দেখ আমরা মিট হয়ে গেলাম। দোস্ত কোনো আসবে না। আমরা এখন যাচ্ছি মিরপুর। হুম, আমরা এখন যাচ্ছি মিরপুর। মিরপুরে নাবিলের কিছু কাজ আছে, আমিও একটু দেখবো আমার কোনো অ্যাক্সেসরিজ পাওয়া যায় কিনা। যাচ্ছি হচ্ছে আমি, অন্তু, নাবিল। এই লোরি, দেখা যাচ্ছে অন্তুর বাইকটা মানে লোরে পুরা চালু। হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে মামা, কোনো সমস্যা নেই। আসলে এটা এখন একটা কথা শেয়ার করতে খুব ইচ্ছা করবো, যেটা হচ্ছে বাইকার, আমরা যারা বাইক চালাই তাদের সাথে কিন্তু, তাদেরকে আমি জানি না, সবাই খুব অন্যভাবে দেখে যে ইদানিং তো মানে বাইকার মানে উল্টা পাল্টা করবে, কিন্তু না, উল্টা পাল্টা করবে কিন্তু না। এই একটা বাইক মাত্র গেল রং বেতে, তার কিন্তু এতটুকু রাস্তার সামনে থেকে ঘুরে আসতে বেশি খুব একটা সময় লাগতো না। এই জিনিসগুলো একটু মেনটেন করা খুব ভালো, যে আমরা উল্টা পথে যাচ্ছি কিনা, বা কোনো ল ব্রেক করছি কিনা। ল ব্রেক না করে আপনি এমনি যান না, কতক্ষণ লাগবে? জ্যাম ছাড়লেই তো বেশিক্ষণ লাগবে না। তোর বাইকটা খুব পরিষ্কার লাগতেছে। কি? ওয়াও, কি ব্যাপার, যেদিকেই যাই সবাই খালি উল্টা পথে আসতে থাকে, কারণটা বুঝলাম না আমি।
কিন্তু ইন্ডিকেটর দিয়ে রাখছে হচ্ছে সে ডানে যাবে, কিন্তু সে গেল হচ্ছে বামে। ওর এই জিনিসটা আসলে অন্তু চাইছিল নাবিলকে আমার সাথে দিতে। নাবিল আবার আমারটাতে উঠতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, কারণ বাইক একটু উঁচা চাই। অন্তুর বাইকটা থেকে চকচক হচ্ছে। এই ব্রিজটা আমার কাছে খুব ভালো লাগে। এই ব্রিজটা একটা সময় রাস্তাটা খুব ক্লিয়ার ছিল, এখন একটু ভাঙা, মানে ভাঙা ছিল না বলবো এটাকে, খুব সুন্দর। একটা জিনিস খুব এখন অনেকেই এই ক্যাম্পটা ইউজ করে, নট ফর ব্লগিং অ্যাকচুয়ালি, এটা যে কোনো জন্যই ইউজ করা যেতে পারে। আপনার ফর সেফটি ইস্যু, ফর রাইডিং এক্সপিরিয়েন্স ইস্যু, যে যখন রাস্তা দিয়ে যাচ্ছেন কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে চালাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এটা সব কিছু রেকর্ড করা যায়। এটা এই এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। আর যে এই অ্যাকশন ক্যাম ইউজ করা মানে হচ্ছে যে আপনাকে মোটো ব্লগিং করতে হবে, আচ্ছা না, বা না করলে দিতে হবে না, না না, আপনি আপনি যা ইচ্ছা আপনি যে করতে পারেন, ঠিক আছে। আমি আজকে অনেকদিন পরে মিরপুর আসলাম। আসলে দেখা যায় অফিস টু বাসা, বাসা টু অফিস, এই আসলটা বলছি, বাসা টু অফিস, অফিস টু বাসা, এটা ছাড়া আর কোথাও যাওয়া হয় না, খুব একটা ঘোরাও হয় না বাইক নিয়ে। এই জন্য আর কি রাস্তাগুলো একসময় খুব আসতাম মিরপুরে, এখন আর কি আসা কম হয়। আমি মিরপুরের এই রাস্তাটা খুব ভয় পাই, কারণ অনেক ভাঙা চূড়া এবং সবাই খুব সাবধানে রাইড করবেন এই রাস্তাটাতে। হ্যাঁ, যে স্পিড সামথিং কিছু না। আচ্ছা অন্তু, অন্তু রাস্তায় তুই কি কি করতেছস? হ্যাঁ, সবকিছু রেকর্ড আছে। তুই রাস্তায় কি কি করতেছস, যেহেনে মন চায় ডানে বামে ঢুকায় দেস, ঘুরায় দেস। কয়েকদিন পর শুক্রবার দিন বের হয়েছি কোথাও যাওয়ার উদ্দেশ্যে আর কি। আচ্ছা,
ভবনের সামনে। এখানে আমরা সব বাইকারদের স্ট্যান্ড দেখছি, শয়ে শয়ে বাইক, এখানে সব বাইকার। আমার বন্ধু নতুন একটা ক্যাম কিনেছে, ক্যানেন, এটা 4K। তো আপনারা দেখেন, এনজয় করেন। যারা বাইকার আছেন তারা এখানে আসতে পারেন টিকটক করতে, ব্লগ করতে। টিকটক যেটা মনে হয় টক ঝাল মিষ্টি করতে করতে পারেন। আজকে মনে কোনো ঝামেলা হয়েছে। এই জন্য এই যে পুলিশ ভাইরা এসে বললো যে ভাই এখান থেকে মুভ করতে হবে, এখানে থাকা যাবে না। ওইটাও দেখতেছি। এই যে হুটাট কইরা যে রাস্তা খারাই যাস, তুই হুটাট কইরা যে খারাই যাস, কিছু কস না, ডানে না বামে। ক্যামেরা অন অন করে দে, ক্যামেরা অন করে দে বলতেছি। এই যে দেখুন তো, এই যে লয়ার একটা ছেলে, অ্যাডভোকেট, সে রাস্তায় প্রতিনিয়ত মিনিটে 2টা করে সে ল ভাঙে। ইন্ডিকেটার, তখন আমার কাছে ভিডিও আছে নাবিল, ইন্ডিকেটার দিছে বামে আর সে গেছে ডানে। কই নিহারি বলে কি খাওয়াবি বলে। এইটা অন্তুর বাইক। অন্তু, তোর বাইকটা কিন্তু আছে খুব চকচক করতেছে, বাইকটা খুব চকচক করতেছে। এটা পোজ দে। আজকে আমরা 3 বন্ধু বের হয়েছি আমার লাল ভোমরা। কৃষ্ণকলি। এইটা হইতেছে আমার রাইট। আমি এইটার ব্যাপারে সবকিছু জানাবো। এটা শীঘ্রই 1 বছর হবে, আমি এটার ব্যাপারে সবকিছু জানাবো, যে এটা আমি কি কি করছি, কি কি চেঞ্জ করছি 1 বছরে, কি কি আমি ইনস্টল করছি, কি কি আমি বাদ দিছি। আপাতত রোডটা খুবই বড়, খুবই সুন্দর রোড। আজকে আচ্ছা, আমরা এখন যাব মিরপুর 10। হ্যাঁ, মিরপুর 10। লড়লে মাম্মা লড়লে, সব রেকর্ড হচ্ছে, সব দেখাবো, পুরো পৃথিবীতে ছড়াই দিব, ভাইরাল করে দিব তোমাকে আমি। অন্তু, আজকে যে কি কি সে করলো রাস্তার ভিতরে। আমরা রওনা দিলাম নেহারি বাবা থেকে বেনারসি পল্লী। এখানে নেহারি বাবা থেকে নেহারি খেলাম। এখন রওনা দিলাম আমরা। এই দেখুন সামনে
দুজন পুলিশ ভাই বসা, একজন হেলমেট পরা, একজন হেলমেট ছাড়া। আইন সবার জন্য সমান হওয়া উচিত। এতে অ্যাটলিস্ট মানুষের ভিতরে, জনগণ যারা সাধারণ জনগণ, তাদের ভিতরে একটা বিশ্বাস থাকে যে আইন সবার জন্য সমান। ঢাকা শহরে চলা খুব মুশকিল হয়ে গেছে আর কি, স্পেশালি ফর বাইক রাইডার্স। ইটস গেটিং রিয়েলি ভেরি ডিফিকাল্ট ডে বাই ডে। এইটা ওইটা আবদুম বাগদুম অনেক কিছু। গিয়ার চালু। আমরা একটা সুন্দর ঘুরে আসলাম। এখন আমরা আছি বর্তমানে বিজয় সরণিতে। আমরা একটু কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। আমাদের আজকের ট্যুরের জন্য স্পেশাল থ্যাঙ্কস জানাই নাবিল আহমেদকে। আমাদেরকে একটু চমৎকার খাবার উপহার দিয়েছেন। নেহারিটা লাস্টে আলুর দমটা তো এক্সিলেন্ট। আদনান যদিও 5টা লুচি খেয়ে বলেছে 4টা খেয়েছে। কোক খেয়েছে। দোস্ত আমি 4টা লুচি খেয়েছি। একটা পানিও খেয়েছে। পানি আমি খাই, পানি আমি অল্প একটু খেয়েছি। যেটা খাইছি সেটা না খাওয়ার মতো। বাট তোর বাইকটা আছে খুব সুন্দর লাগতেছে, চকচক করতেছে। ধুইছিস নাকি? তোর বাসায় লয়ে আমি একটু পলিশ করা। প্রতিদিনই করছে এটা।